কিছুদিন ধরে বাড়তে থাকা ব্রয়লার মুরগির দামের রেকর্ড হয়েছে। 24 থেকে 35 টাকা পর্যন্ত বেড়ে শুক্রবার এই মুরগির কেজি 235 টাকা ছাড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশের বাজারে এত বেশি দামে মুরগি বিক্রি হয়নি বলে জানান ক্রেতা ও বিক্রেতারা। বিক্রেতাদের ভাষ্যমতে সরবরাহ সহ অন্য কিছু সংকটে বেড়েই চলেছে ব্রয়লারের দাম। সাধারণত দাম বাড়ার কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে আমদানি কম, বাচ্চার দাম বেশি, খাদ্য, তেল, গাড়ি ভাড়া সবকিছুর দাম বেশিকে ইত্যাদি সংকটের কারণে অনেকে মুরগি পালা ছেড়ে দিয়েছে। ফলে সরবরাহ কম থাকায় দাম বেশি। মুরগি ও ডিমের দাম নিয়ে চরম অসন্তোষ ক্রেতাদের মধ্যে। বাজারে ব্রয়লার মুরগির কেজি বিক্রি হয় 235 টাকায়, কোনো কোনো বাজারে তা 240 টাকা কেজি দরে বিক্রি হয়। আগের সপ্তাহে তা 190 থেকে 210 টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল। দিন দিন এই দাম যেন বেড়েই চলেছে। অন্যদিকে মুরগির বিক্রেতারা জানায় চাহিদা বেশি থাকলে দাম বাড়বে। বর্তমানে চাহিদা যত, সরবরাহ তার চেয়ে কম, তাহলে দাম বাড়বে না কেন? এছাড়া সব বাজারই প্রায় সিন্ডিকেটের দখলে। ক্ষুদ্র খামারিরা যখন উৎপাদন করেন তখন বড় ফার্মগুলো বাজার সাপ্লাই বাড়িয়ে দাম কমিয়ে দেয়। এতে লোকসানে পড়ে অনেক ছোট খামারি মুরগি পালা ছেড়ে দিয়েছেন। এরপর ছোট খামারিদের মুরগি না থাকলে সরবরাহ কমিয়ে আবার দাম বাড়িয়ে দেয়। অন্যদিকে 5 থেকে 10 টাকা বেড়ে ডিমের ডজন ঠেকেছে 140 টাকায়। রোজার ঈদের পর তা 200 টাকা ছাড়িয়ে যাবে বলে শঙ্কা প্রকাশ করছেন বিক্রেতারা। চালের দাম এবং সবজির দাম রয়েছে স্থিতিশীল, কিন্তু অন্যান্য জিনিস কিনতে সাধারণ জনগণের হচ্ছে ভোগান্তি। চমৎকার সব ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাথেই থাকবেন। এ সম্পর্কে আপনার আরও কিছু জানার বা মতামত থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।